বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রেজওয়ানাস ওয়ার্ল্ড। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও সবাই ভালো আছি। তো এখন সকালবেলা আমি কিচেনে চলে এসেছি। তো সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টির দিন খুবই ভালো লাগে। ঠান্ডা, ঠান্ডা বাতাস। আর সারাটা দিন মেঘলা, মেঘলা থাকে। ভালোই লাগে আমার বৃষ্টির দিন। তো আমি রান্নাঘরে চলে এসেছি বাচ্চাদের নাস্তা তৈরি করে দেওয়ার জন্য। তো আমার সাথে, সাথে আয়াতও চলে এসেছে আমাকে হেল্প করতে। তো আয়াত সবসময় আমি রান্নাঘরে আসলে আমার পিছন, পিছন চলে আসে আমাকে হেল্প করার জন্য। হেল্প তো আর কিছু না, রান্নাঘরে এসে ও ওর মতন দুষ্টামি শুরু করে দেয়। তো আয়াতকে সামলিয়ে আমাকে সবসময় কাজ করতে হয়, রান্নাঘরের কাজ সারতে হয়। তো এখন এসেছে আমার সাথে টোস্ট করবে। সকালবেলা বাচ্চাদেরকে নাস্তায় কি দিব, তো ভাবলাম যে দুধ ডিম দিয়ে পাউরুটি দিয়ে টোস্ট করে দেই। আর বাচ্চারা প্রতিদিন আসলে একই ধরনের নাস্তা খেতে চায় না, তাই আমিও চেষ্টা করি প্রতিদিন একটু ওদেরকে ডিফারেন্ট কিছু দিতে। তো এটা খুব সহজে এবং খুব তাড়াতাড়ি তৈরি করে ফেলা যায়। আমিও ছোটোকালে সকালবেলায় মাঝে মাঝে এই নাস্তাটা করতাম। আমার খুব মজা লাগতো খেতে। আম্মু মাঝে মাঝে এই নাস্তাটা তৈরি করে দিত। এখন আর সকালে মিষ্টি জাতীয় নাস্তা খেতে ইচ্ছা করে না। আসলে সময়ের সাথে সাথে মুখের টেস্ট চেঞ্জ হয়ে যায়। আমার মনে পড়ে আমার আম্মুর হাতে সুজির হালুয়া দিয়ে রুটি খেতে খুব ভালো লাগতো ছোটোকালে। আর আমার সবথেকে ভালো লাগতো বাটার দিয়ে পাউরুটি খেতে, তার উপর একটু চিনি ছিটিয়ে দিতাম। এখনও খাই মাঝে মাঝে, একদম যে খাই না বললে ভুল হবে। তা আপনাদের ছোটোবেলায় কি সকালে নাস্তা খেতে পছন্দ করতেন? আমার সাথে শেয়ার করলে খুব খুশি হব। তা আমি এখন অল্প তেল দিয়ে রুটিগুলোকে ভেজে নিচ্ছি। খুব তাড়াতাড়ি আর সহজে তৈরি করে ফেলা যায়, কিন্তু বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। আমি মাঝে মাঝে যখন হাতে সময় থাকে না, তখন ঝটপট তৈরি করে ফেলা যায় সেরকম নাস্তা ওদেরকে রেডি করে দেই। আদিয়াত আসলে প্রতিদিন একই রকমের নাস্তা খেতে পছন্দ করে না। তো দেখা যায় ওর জন্যই আসলে চেষ্টা করি প্রতিদিন একটু ডিফারেন্ট কিছু নাস্তা রেডি করে দিতে। নাহলে দেখা যায় ও খেতে চায় না, খুব মন খারাপ করে যে একই রকম খাবার। আমরা আসলে কেউই প্রতিদিন একই রকম নাস্তা খেতে পছন্দ করি না। তা আমি নাস্তা রেডি করে বাচ্চাদেরকে ডাক দিলাম। তো সবসময়ের মতন আয়াত সবার আগে এসে নাস্তার টেবিলে বসেছে। আয়াত আসলে সকালে মিষ্টি জাতীয় খাবার কিছু খেতে চায় না। তা আমি একটু টেনশনেই ছিলাম যে ওটা পছন্দ করে কিনা। কিন্তু যে না, পরে দেখলাম ও ভালোই পছন্দ করেছে। আমি সবসময় সকালে ১ কাপ গ্রিন টি খাই। অন্য কোনো চা বা কফি খেতে ইচ্ছা করে না। আমার গ্রিন টি খেতেই ভালো লাগে। হ্যাঁ, আমি বারান্দায় চলে এসেছি। সরি, বারান্দা না, জানালার কাছে চলে এসেছি। তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টি দেখে, দেখে চা খেতে ভালোই লাগছিল আমার।
নষ্ট হয়ে যেত। তো এটা আসার পর অনেকটা ইজি হয়ে গিয়েছে আমার জন্য। আসলে ভ্লগ তৈরি করা যতটা ইজি আমরা ভাবি ততটা ইজি না। অনেক টাইম দিতে হয়, অনেক ব্রেন খাটাতে হয়, পেশেন্স থাকতে হয়। এডিট করা, ভয়েস ওভার দেওয়া, থাম্বনেল তৈরি করা এতটা ইজি না যতটা আমরা ভাবি। আসলে আমি নিজেও আগে কিছু জানতাম না, আস্তে আস্তে শিখছি। ভাবতাম যে কয়েকটা ভিডিও করে ইউটিউবে দিয়ে দিলেই বুঝি ভ্লগ হয়ে যায়। আসলে ব্যাপারটা একদমই ঠিক না। আলহামদুলিল্লাহ, আমার পরিবারের সাপোর্ট আর ভিউয়ার্সদের ভালোবাসায় আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে একটু একটু করে। আমি আজকে ফিশ পাকোড়া বানাবো, তার জন্য আমি এখানে 5 পিস ফিশ ফিলেট নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের মতন যে কোনো ফিশ ফিলেট দিয়ে ফিশ পাকোড়া বানাতে পারবেন। এখানে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো আছে: সল্ট 1.5 টিস্পুন, রেড চিলি পাউডার 2 টিস্পুন, টারমারিক পাউডার 1/2 টিস্পুন, লেমন জুস, গার্লিক জিঞ্জার পেস্ট, বেসন 3 টেবিল স্পুন, ফুড কালার 1 পিঞ্চ, কোরিয়ান্ডার এবং কামিং পাউডার 1/2 টেবিল স্পুন, এগ একটি। তো আমি এখানে ফিশ ফিলেটগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো আমি এর মধ্যে এখন লেমন জুস, সল্ট, গার্লিক জিঞ্জার পেস্ট আর রেড চিলি পাউডার দিয়ে দিব। তো আপনার মাছ যদি ফ্রোজেন থাকে তাহলে অবশ্যই আগে ডিফ্রোস্ট করে নেবেন। কারণ দেখা যায় যে আপনি যদি আগের থেকে বের করে না রাখেন তখন মাছ থেকে অনেক পানি বের হয়, তখন মেরিনেশনটা ভালো হবে না। তা আমি মেরিনেশনটা দুইটাই পোর্শনে করব। তা আমি এগুলোকে ভালো করে মাখিয়ে 20 মিনিটস মেরিনেট করে রাখবো। আজকে যেহেতু সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছিল, তো আমি চিন্তা করছিলাম আসলে কি বানানো যায় যেটা সবাই পছন্দ করবে খেতে। তো তখন মাথায় আসলো যে ফ্রিজে যেহেতু ফিশ ফিলেট আছে তাই ফিশ পাকোড়া বানিয়ে ফেলি। আর বৃষ্টির দিনে তো ভাজা পোড়া খেতে খুবই মজা লাগে, আর ফিশ পাকোড়াটা তো খেতে খুবই মজা হয়। বাচ্চারাও অনেক পছন্দ করে আর আমারও অনেক পছন্দের ফিশ পাকোড়া। আমি এখন 20 মিনিটসের জন্য মেরিনেট করে রেখে দিব। 20 মিনিটস পর এখন আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব। তো এটার মধ্যে এখন আমি একটি ডিম দিব, বেসন এবং বাকি মশলাগুলো দিয়ে ভালো করে মেখে নিব। আপনি যদি ফুড কালার ইউজ করতে না চান তাহলে স্কিপ করতে পারেন, আর যদি ইউজ করতে চান তাহলে সাথে অনেক সুন্দর একটি কালার আসবে ফ্রাই করার পর পাকোড়াটা। তো ভালো করে হাত দিয়ে আমি মশলাগুলোকে মেখে নিব যাতে মাছের ভিতরে ভালোভাবে ঢুকে যায়। আর এর ফাঁকে আমি এখন চুলাতে তেল গরম করে নিব মিডিয়াম তাপে। খুব হাই তাপে ফিশ পাকোড়াগুলোকে ভাজা যাবে না, তাহলে দেখা যাবে যে ভেঙে যেতে পারে বা ভিতরে কাঁচা থেকে যেতে পারে। 20 মিনিটসের জন্য আমি ফিশ পাকোড়াগুলোকে মেখে রেখে দিয়েছিলাম। তো এখন আমি তেলের মধ্যে আস্তে আস্তে করে সব পাকোড়াগুলোকে ভেজে নিব। চুলার তাপ মিডিয়ামে রেখে তারপর আমি ফিশ পাকোড়াগুলোকে ভেজে নেব। হাই তাপে যদি আপনি ভাজতে চান তাহলে দেখা যাবে যে বাইরের তো ঠিকই হয়েছে কিন্তু ভিতরে কাঁচা থেকে যায় আর ভেঙেও যেতে পারে। এমনিতে যেহেতু ফিশ ফিলেটগুলো নরম থাকে তাই খুব আস্তে আস্তে হালকাভাবে ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউন করে খুব সুন্দর করে আমি এখন ফিশ পাকোড়াগুলোকে ভেজে নিব। এই ফিশ পাকোড়াটা তৈরি করতে যতটা না ইজি, খেতে কিন্তু ঠিক ততটাই মজা এবং খুব সহজে তাড়াতাড়ি তৈরি করে ফেলা যায়। বাসায় যদি গেস্ট আসে তাহলে আপনার বাসায় যদি এরকম ফিশ ফিলেট থাকে তাহলে আপনি তাড়াতাড়ি ঝটপট তৈরি করে ফেলতে পারবেন ফিশ পাকোড়া, আর গেস্টরাও খেয়ে কিন্তু খুবই মজা পাবে। আপনি বিকালে নাস্তার সাথে খেতে পারবেন বা দুপুরে ভাতের সাথে, পোলাওয়ের সাথে আপনার ইচ্ছা মতন আপনি তৈরি করে খেতে পারবেন।
এক পাশ এখন হয়ে এসেছে, তো আমি এখন আস্তে আস্তে সব ফিশ পাকোড়াগুলোকে উল্টিয়ে নিব। তাড়াহুড়া করা যাবে না, আমি আগেও বলেছি এখনও বলছি, কারণ এগুলো আসলে অনেক নরম থাকে ফিশ ফিলেটগুলো। তাড়াহুড়া করলে দেখা যাবে যে আপনার ফিশ ফিলেটগুলো ভেঙে যাচ্ছে। তাই আস্তে আস্তে অল্প আঁচে ফিশ ফিলেটগুলোকে ভিজে নিতে হবে। আর আস্তে আস্তে একটা একটা করে ফিশ পাকোড়াগুলোকে উল্টিয়ে নিতে হবে। তা আমি এখন ব্রাউন করে সব ফিশ পাকোড়াগুলোকে ভেজে নিব। তো ফিশ পাকোড়াগুলো যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন তুলে নিতে হবে। তো আমার ফিশ পাকোড়াগুলো এখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে। তো আমি এখন আস্তে আস্তে সব ফিশ পাকোড়াগুলোকে একটি সার্ভিং ডিশে তুলে নিব। এই তো হয়ে গেল আমার মজাদার ফিশ পাকোড়া। বাচ্চারা খেয়ে খুবই পছন্দ করেছে, আর খেতে আসলেই মজা হয়েছিল। আমার হাজব্যান্ডও বলেছে যে না, খেতে আসলে খুব মজা হয়েছে। আমারও অনেক ভালো লেগেছে খেয়ে ফিশ পাকোড়া। তো আজকে এখানেই শেষ করছি ব্লগটি। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ব্লগটি, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন।